आवाज कर तो कम सालेंसर एक आवाज सुना स्टार्ट कर हेलो फ्रेंड्स वेलकम टू माय चैनल एंड वेलकम टू माय न्यू ब्लॉग। तो गाइस आज के ब्लॉग टा माने कोथाओ जाच्छी ना आर कि तो आज के ब्लॉग टा डेली लाइफ स्टाइल ब्लॉग ए करते जाच्छी कारण तोमरा तो जानोई बा आगेई बोलछी बा सकलेई जाने जे बर्तमान यूट्यूब और फेसबुक चाय जे प्रत्येक दिन एकटा एकटा करे भिडियो आपलोड करते तो सेरकम भिडियो दूरे तो जावा हय ना आर सब समय दूरे जावार टाका पैसा ब्यापार आछे बा समय ब्यापार तो विशेष करे आमार समयटा माने खुबई कम आर कि तो आज के जो ब्लॉग का करब से मैं डेली मैं कि करी से तुम्हारे देखो। तो गाइज आज के एक जगह जाता हम स्कूले और तो एक स्कूल बोलते प्राय अलरेडी 15-16 स्कूल मध्य अलरेडी 16 कवर हो गए टोटल दोटो स्कूल आई तो दोटोर मध्य सर बर्तमान आज देखो डेंगुआजा चा पता बागने और तो बर्तमान टोटो नहीं आसि तो ये एक स्कूले जाब कारण जलपाइड़ी सकाल बेला गेलोम तो डायरेक्टली एदी के ढुकसी जेहतु सब किस नहीं आसि और तो ये क्षा करब ये क्षेत्र करार पर तपर दें जे एक काज से रॉयल एनफील्ड सैलेंसार चेज कर कारण सैलेंसार किसुदिन आगे और लागाना होता है जो आवाज़ करो से लागाना हो तुम्हारा सकले ही जो सैलेंसार मैंने पुलिस धरे और तो कल के बाद परशुदिन हम एक जगह घूरते जाओ और लंगे लंग बोलते जावा आसा और अराउंड 250 किलोमीटर है तो से जगह खूब ही एक सुंदर जगह जाब से तो तुम्हारे अवश्य ही मैंने परशुदिन ही बोलो कि जाने एन इंटरेस्ट थकबेना तो गाइज तो एन बर्तमान स्कूल जे स्कूले जा तो तुम्हारे साथ देखा हो तो गाइज हमारे सब किस कमप्लीट जोगुल सब कमप्लीट कर लम तो सैलेंसार चेज करते जाए गाड़ी देखते सैलेंसार एक आवाज़ सुना स्टार्ट कर तो आवाज़ा कर बंद कर तो ये आवाज़ा जो करे तो आवाज़ा मैं खूब भलो लागे क्योंकि विशेषकर एक पुलिस धरे जो ये खुली और सैलेंसार जो आवाज़ कर तक तो बोझा जाए हाँ ये एक बुलेट चलते और जो सेटिंग सैलेंसार सैलेंसार एर ओट अनेक बेसि तो एख य मैंने ओजन कर लमी तो यार 9 kg 400 g और यटार वेट एकदम ही कम तो जेहतु ये सेटिंग सैलेंसार तो ये आज के लागो हम कलेगंजे लागो और जे समय सैलेंसार ये लागे से भाई जाए वही लागे क्योंकि जो ये लागे तक हाँ जो है कारण वो तो शुने ना तो झुनु के लिए जा तो चो झुनु पूरा भारी रे ओ बाप रे एक हाथ उठा जाना चल दादा दादा कर दो सैलेंसर चेंज ओ मा भारी रे भैया तो गाइस यही तो हमारे मोटिवेट सैलेंसर खोल हो गलो एदिके हमारे सेटिंग सैलेंसर तो मोटिवेट सैलेंसर आवाज़ तो सुनले ही बार हे सैलेंसर छाड़ा कम आवाज़ा से शुनि तो हमें तो जानी एक आवाज़ कर तो कम है स्टार्ट दे पुलिस बोले भाई तो गाड़ी टाके रेखे दिए चले जा दरकार नहीं 10,000 টাকার বেশি ভাই যাইহোক এবার এটা লাগাও এটা একদম ওয়েটটা একদম হালকা না ওটা ওয়েট করলে ওটা হচ্ছে 9 kg 400 আর এটা মনে আমার মনে 3 kg হবে না ভাই পাল্লা টাল্লা নাই না যাইহোক এটা এই এটার নাম হলো শার্ক শার্কের মতো দেখতে না তো গাইস ফাইনালি সাইলেন্সার তো লাগা হয়ে গেল এবার আওয়াজটা তোমাদের এবার দেখাচ্ছি মানে স্প্লেন্ডার এর থেকে বেস্ট আছে আর কি बजे आवाज मैंने कि बोलो कत्ता चाचार आवाज जघन्य आवाज जाके बोले देखी
তো গাইস সাইলেন্সারটা তো পাল্টা হয়ে গেল দেখলেই তো, তারপর আমার প্ল্যান হয়ে গেল আমি চুল কাটবো আর কি। তো চুল কাটার জন্য টোটো নিয়ে বের হইলাম, তো ভাই হুট করে বললো বা সকালে বলছিল আর কি, তো ভুলে গেছিলাম, তো ড্রেস কিনবো আর কি, হাফ প্যান্ট গেঞ্জি এগুলো কিনবো, তো সেই জন্য আমরা হয়তো শপিং মলে যাবো বা জলপাইগুড়ি কোথাও যাই দেখি আর কি। তো আপাতত বাইকে তিনজন যাচ্ছি, তো দেখি আর কি। এই যে আমরা বর্তমান পেট্রোল পাম্পে আছি আর কি, এই যে তেল ভরছে, ওই যে রে কত হবে 500, তো গাইস বর্তমানে আমরা আছি ভিমাটে আর কি। তো বাজার কলকাতাও বাইর হলো না, এখানেও হলো না, তো এখন এখান থেকে তো বিশাল, যদি বিশালে না হয় তাহলে আবার, হ্যাঁ তাহলে আবার আনব্র্যান্ডেড সাইজ। তো মানে ওর সাইজটা এমন টাইপের আর কি যে সবগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে আর কি, যে মানে কি বলবো, মানে খুব টাইট হয়ে যাচ্ছে জিনিসটা আর কি। তারা আমি আগে বসি, তারা তো এখন এখান থেকে যাবো কোথায়, বিশাল বিশাল যাই, বিশালে যদি না হয় তাহলে আরও যাবো বাজার কলকাতা, ওইখানেই একটু টাইট হলেও ওইটাই নিবো, কারণ উপায় নেই, হাফ প্যান্টের ব্যাপার, ঢিলা হলে সেলাই করা যায়, এত টাইট মানে এর মতো সাইজই নেই, এত মোটা কেন ঝিল হয়েছি দেখিস। তো চ এদিকে চল, এ হোপ মেনা নিবি নাকি, হোপ মেনা একটা শার্টের দাম কত বলতো, 2000-3000 টাকা, আরে বাপ। তো আমরা এখন চলে আসলাম বিশালে আর কি, তো বিশালে তো বেশি চয়েস হবে না আমি জানি, আর ভাই সাইজে তো হয়ই না। চল ভালো একটা জায়গায় রাখ, এই দেখো রাখ, ঢুকাচ্ছিস এদিকে না, এদিকে না আগে ঢুকাবি, মানে ওই ডান দিকে, ডান দিকে রাখ, বিশালে প্রচুর ভিড় রে, প্রচুর ভিড়। তো গাইস ফাইনালি ফাইনালি বাজার করা কমপ্লিট। ভাই কত টাকা বাজার করলি? 1650 খালি হাফ প্যান্ট নাকি? তো ফাইনালি আমরা কি রে এখানে তো কি বাজার কলকাতায় ছিলাম, তারপর ভিমাটে গেলাম, ভিমার থেকে বিশাল গেলাম, বিশাল থেকে আবার এখানে এসে এই যে বাজার করলো। হ্যাঁ জুতা নিবি, আরো দেখা সর, এই যে অনেক কিছু, তো এটা ধর কাগজটা ধর, এ তোর গেঞ্জি টেঙ্গে ঢোকা, কাগজটা ঢোকা, ঢোক তাই হোক ঢোকা। তো এখান থেকে বিরিয়ানি খাওয়াবি, তো বিরিয়ানি খাওয়া দাওয়া করে জুতা নিয়ে বাড়ি, ঠিক আছে বিরিয়ানি হয় জুনু খাবি তো। এখানে কি হচ্ছে রে, যাই না কোনটা জোয়া, জুতা কোথায় নিবি, জুতা নিয়ে নিলি নাকি? হ্যাঁ এই যে ফাইনালি জুতা নিয়ে নিলাম, কত 350 টাকা নিলাম জুতাটা ফাইনালি, এরকম গেঞ্জি নিতে চাইলাম, শর্ট পরে গেলে একটু পয়সা তাদের নিতে পারলাম না, একটু কমেন্ট করে বলবেন যে দাদা দুটার জুতাটা কিরকম আছে, ঠিক আছে। ও ভাইয়া আলি বিরিয়ানি দাদা টেস্ট করে একটু বলবেন কেমন হয়েছে, আলি বিরিয়ানি এমনিতেই খুব ভালো হয়, আলি বিরিয়ানি এমনিতেই খুব ভালো হয়, আলি বিরিয়ানি এমনিতেই খুব ভালো হয়, আপনি খেয়েছেন নাকি? হ্যাঁ অনেক, তুই খেয়েছি আগে, জলপাইগুড়ি আসলে এখানে খাই আলি বিরিয়ানি। তো গাইস খাওয়া দাওয়া তো কমপ্লিট, এই যে আলিদা, আলিদা দাও বলো কেমন আছো, খুব ভালো আছি, খুব ভালো আছি। এই যে তোমার কি হয় গো, ভালো হয় না অনেক, এই দাদা তোমার নামটা বলো। আমার নাম সমীর রায়, সমীর রায়, এই যে দাদা তোমার নাম কি, দেবা থাপা, দেবা দেবা থাপা, যাই হোক, তো খুব তোমাদের বিয়ে খুবই ভালো লাগে আর কি, ছোট আর কি, ঠিক আছে চল। তো গাইস ফাইনালি বাড়ি চলে আসলাম, ঝুনুর দিক কোনটা নিছি যে, ও আজকে ঝুনু আর ভাই নিল, আমি একটা জিনিসও নিতে পারলাম না, ভিখারি লিস্টে আছি আমি সেই জন্যই। ঝুনু দেখা তো জিনিসগুলো দেখা, ও মাই গড, দুইটা যা তাড়াতাড়ি চান করে পর জিনিসগুলো তাড়াতাড়ি, তিনটাই তো একদম পড়া জিনিস না, আমি কিছু কিনলাম না রে ভাই, বহুত লসের আছে, এখানে 1 টাকা আছে, 1 টাকা ভিতরে আছে, 1 টাকা। তো গাইস এই ছিল আজকের ভিডিও, তো ভিডিওতে তো সারাদিন কী বললাম সেটাই দেখালাম, আর ভাই যে কিনতে গেলো আর কি, ভাই আর ঝুনু যে আছে ওরা কোনো কিছু জিনিস কিনলে আমাকেই বলে, আমি যদি না যাই তাহলে ওরা যায় না আর কি, কারণ অনেকদিন থেকে ভাই বলছিলো যে জিনিস জামা কাপড় কিনবে আর কি, কিন্তু কয়েকদিন আমার সময় হচ্ছে না, তো আজকে সময় হলো সেই জন্য গেলাম, তো সেই জন্য আমি চুলটা কাটা রেখেও গেলাম আর কি, তো চুলটাও কাটা হলে দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে, তো যাই হোক কালকে হয়তো কাটবো, তো এটাই আর কি। আর পিছনে গাইস দেখতে পাচ্ছ আমার কম্পিউটার সেটআপটা আর কি, তো আমার কম্পিউটার সেটআপ নিয়ে অনেকজনই মানে কমেন্ট করে আর কি, যে দাদা কম্পিউটার সেটআপে তোমার কোনটার কী দাম বা কী জিনিস আছে বলো, তো সেরকম আমার সময় হয় না, আর আমি একটা মানে
আমি ভেবে রেখেছি যে আমার যে 1K সাবস্ক্রাইব ফেসবুক বা ইউটিউবে হয়ে থাকে তো অবশ্যই ওই দিনই আমি আমার কম্পিউটার সেটআপ বা আমার রুম টু সেটা দিব। আর এদিকে আমার অ্যাকোয়ারিয়ামটা আছে, অ্যাকোয়ারিয়ামের সেরকম কোনো ভিডিও এখনো বানা হয়নি, তো মেবি নেক্সট ভিডিওতে এটা দেখতে পাবে। কারণ ভিঞ্চি দা আছে, ভিঞ্চি দাও একটা অ্যাকোয়ারিয়াম কিনবে, তো সেদিনই হয়তো আমারও মানে সেটআপের কথা তোমাদেরকে বলবো। তো গাইস এটাই, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই।